হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিলুর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। তো আজকের রেসিপির জন্য লাগছে 1 কাপ মটরের ডাল, 1 কাপ কাবলি ছোলা। আমি জল দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন সারা রাত ভিজিয়ে অনেকটা ফুলে উঠেছে। ধুয়ে নিয়ে চলে এসেছি আমি এবং প্রেসারে সিদ্ধ করতে দেব। দুটো দারচিনি, 3টে এলাচ, তেজপাতা, লং আর লবণ আর হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে জল দিয়ে সিদ্ধ করতে দেব। এদিকে আমি খাসির মাংসটাকে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো এবং অল্প সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি এবং সর্ষের তেলে সেই আলুগুলো ভেজে নেব। কিছুটা লবণ দিলাম আলুগুলো ভাজার জন্য। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। অল্প জিরে দিলাম, 3টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ছোট ছোট করে কাটবেন, খুব ভাজার দরকার নেই, অল্প ভাজতে হবে। কিছুটা লবণ দিলাম। রসুন 1 চামচ, কাঁচা লঙ্কা 2-4টে কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো আমি দিয়ে দিয়েছি। ঢাকা দেব, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং আবারও মিক্স মশলা দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম। মাংসতে দিয়েছি বলে অল্পটাই দিলাম। তো আমার সেই মাংসকে রেডি করে রেখেছিলাম, সেই মাংসটা আমি ঢেলে দিলাম। মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আলুটাও দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা জল ছেড়ে এসেছে। এদিকে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান তো দিতে পারেন, না হলে না দিলেও অসুবিধা নেই। তো এদিকে আমি লবণটা দিয়ে দিলাম। এদিকে মটরটা সিদ্ধ হয়ে এসেছে।
এবার আমি নাড়াচাড়া করে নেব একটু ভালোভাবে। তারপরে মটরটা আমি দিয়ে দেব। সিদ্ধ হয়ে এসেছে, সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আমি এদিকে মটরটা ঢেলে দিলাম। কিছুক্ষণ ফুটতে দেব। এই দেখুন ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে এবং গরম মশলা দিয়ে আমি পরিবেশন করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নেক্সট কোনো রেসিপি নিয়ে।